হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু বাংলা রিসার্চ সেন্টার। আজ আমরা এই ভিডিওতে দেখব যে স্কুইড মাছ কেমনভাবে সমুদ্র থেকে ধরা হয় এবং সেই মাছকে কেমনভাবে ফ্যাক্টরিতে প্রসেস করা হয়। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে খুবই ভালো লাগবে। এই মাছ দিনের বেলার থেকে বেশি রাতের বেলায় ধরা হয়, কারণ রাতের বেলায় আলো জ্বাললে এই মাছ খুব ভালোভাবে অ্যাট্রাক্ট হয়, যার কারণে সে আলো দেখে উপরের দিকে আসতে থাকে এবং মৎস্যজীবীরা সেইগুলো ধরে। এইগুলো তোমরা তো ছোট ওজনের মাছ দেখলে, চলো এইবার আমি তোমাদেরকে দেখাবো এইগুলোরই বড় মাছ, যে মাছগুলোর ওজন এক একটার কমসে কম 4 কিলো 5 কিলো কিংবা তারও বেশি।
তো তোমরা তো দেখে নিলে যে স্কুইড মাছ কেমনভাবে সমুদ্র থেকে ধরা হয় এবং এই মাছ ফ্যাক্টরিতে কেমনভাবে প্রসেস করা হয়। তো ভিডিওটা আজকে এতটাই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই।